কি করলো? একটা মেয়ের পায়ে তীর লাগালো। এখন কি করি? কথা বলুন, কথা বলুন। উঠুন। তুমি? আমি অচিন দেশের রাজকুমার। আমার নাম সেলিম। হরিণের পেছনে ছুটছিলাম, কিন্তু হঠাৎ করে তীর এসে তোমার পায়ে লেগেছে। তুমি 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 আমার পায়ে তীর মারছো। আজ তোমারে আমি শেষ করে বলামু। কি করছো? শয়তান, শয়তান, তোমারে আমি শেষ করে বলামু। আমার পায়ে তীর মারছো। কিরে কয় শের হইছে? পরে গমু স্যার এখানে না, এই পাশে। ল ল দাদু, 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 কিরে দাদু, কি হইছে? পায়ে তিল লাগছে, পায়ে তিল লাগছে। দাদু, লাগলো? সর্বনাশ, তীরের সাথে বিষ থাকে, যেখানে লাগে সেখানে ঘা হয়, পচিয়া যায়। তখন আমি কি করি? তীরের ঘা শুকাইতে যে দাওয়াই লাগবো, আমি কেমনি জোগাড় করুম? কোনখানে পাবো সেই কবিরাজ? দাদু, দাদু, তুমি কোনো চিন্তা করো না। দেখো, আমি 7 দিনেই ভালো হয়ে যাবো। কিন্তু এই 7 দিন আমার দুধ বেচবো কেডা? তুই দুধ বাজারে না নিলে তো আমার দুধ বিক্রি হইব না। হায় হায় রে, আমার সংসার চলবো কেমনে? মেঘলাবু, তুমি খালি কম কোন সারা তীর মারছে। সর্বনাশ, তীরের সাথে বিষ থাকে, যেখানে লাগে সেখানে ঘা হয়, পচিয়া যায়। তখন আমি কি করি? তীরের ঘা শুকাইতে যে দাওয়াই লাগবো, আমি কেমনি জোগাড় করুম? কোনখানে পাবো সেই কবিরাজ? তোমার যেটা লাথি মারো না, ওই যে পাঠাইছি। লোক কাতুল বইলে তো আজ এই অবস্থা। তোমাকে এই অবস্থা কি হয়েছে? তোমাকে তোর লাগাই তো আমাকে এই অবস্থা। আমার জন্য? তোর লাগা। তোরে ছাড়া কেউ বিশ্বাস করতে চায় না যে আমাকে দুধ খাঁটি। এই লেগে ওই হারিসের বাচ্চা এই সমস্ত দুধ আমাকে মাথায় ঢালছে। তোর লেগে আমার এত বড় অপমান। বাইর হ, বাইর হ আমার বাড়ি থেকে। কি? তুমি খামাখা মেঘলাবুর উপর চেপতাছো। আরে খাঁটি দুধ খাঁটি মাথায় ঢালছে, এটা সরবের কি আছে? আর তুই থাম। যাও, দুধ। খামাখা ছাতা দেখায়। মেঘলাবু, তুমি রাগ হইছ? তাই দাদুর উপর না, যে আমার পায়ে তিল লাগাইছে, আমি তারে একবার পাইয়া লই। কি করবা? শিকারই তো, হরিণ শিকার করবই। তবে হরিণের পায়ে তিল লাগে নাই, লাগছে হরিণীর পায়ে। বলো কি? হ্যাঁ হেকেম চাচা। ঠিক আছে, আমি একটা দাওয়াই দিচ্ছি। আশা করি একবার লাগালেই আরো গোলাপ করবে।
আপনাকে ডাকাতরা আক্রমণ করছে, হ্যাঁ? ভাইয়া, তোমার কোনো ভয় নেই, আমি আছি তোমার সাথে। দাওয়ায়ের কৌটা গেল কোথায়? ভাইয়া, কাছে এসো ভাইয়া, বসো। অবাক হইও না ভাইয়া, তোমার চোখে আমি সাপ, কিন্তু আমার কথা যদি শুনতে পারতে তাহলে বুঝতে আমি তোমার কে, কত আপন। ভাইয়া, তুমি যেও না ভাইয়া, শোনো ভাইয়া, ভাইয়া তোমাকে দেখলে যে কত ভালো লাগে। ভাইয়া শোনো ভাইয়া, তোমাদের ছেড়ে আমি আর কতদিন বন জঙ্গলে থাকবো, আর কতদিন থাকবো।